তিনবার কবুল বলে বউ হওয়া যায়, কিন্তু পুরুষের শখের নারী হওয়া যায় না। একটা পুরুষের শখের নারী হতে হলে সবার আগে সেই পুরুষের ভিতরের মানুষটাকে জানতে হবে, তার পছন্দগুলোকে জানতে হবে, স্বামী হিসাবে তাকে সম্মান করতে জানতে হবে। পৃথিবীর সবার কথা একদিকে আর স্বামীর কথা আর একদিকে রাখতে হবে। স্বামীর কিসে ভালো আর কিসে মন্দ সেদিকে খেয়াল রাখতে হবে। স্বামীকে মূল্যায়ন করতে হবে। ছোটখাটো বিষয়ের জন্য স্বামীকে রাগিয়ে দেওয়া যাবে না। পরিস্থিতি বুঝে সব কথা উপস্থাপন করতে হবে। তখনই আপনি একটা পুরুষের শখের নারী হতে পারবেন।